হে গাইজ, আজ আমরা কথা বলবো এক পোর্টেবল ব্লুটুথ স্পিকার নিয়ে। তো আজকে ওটার আনবক্সিং এবং রিভিউ করেও দেখাবো তোমাদের। সো গাইজ, তোমরা কি খেয়াল করেছো যে দিন দিন আমাদের টেকনোলজিটা পুরো ওয়্যারলেস হয়ে যাচ্ছে আর কি। তো এই কিছুদিন আগেই ধরো দুর্গাপুজো বা কালী পুজো বেরোলো, তো যেখানে ঘুরতে যাচ্ছি দেখছি সবার এখন গলাতে নেকব্যান্ড ঝুলছে, কারো কারো কানে আবার ইয়ারবাডস ইয়ারপডস আর কি লাগানো রয়েছে। তো দিন দিন পুরো ওয়্যার, মানে আমরা যে আগে হেডফোন ইউজ করতাম ওয়্যার, পুরো ওয়্যারওয়ালা, তো সেগুলো আস্তে আস্তে পুরো ওয়্যারলেস হয়ে যাচ্ছে। সবাই এখন নেকব্যান্ড, বেশিরভাগটাই নেকব্যান্ড আর পুরো ইয়ারবাডসের দিকে চলে গেছে। তো আজকে এরকমই একটা ওয়্যারলেস ব্লুটুথ স্পিকারের কথা বলবো এবং সেটা আনবক্সিং করে দেখাবো। এই যে এই কালারে দেখতে পাচ্ছ তোমরা ভিডিওতে, এবং এই তার প্যাকেট। তো চলো বেশি দেরি না করে আনবক্সিংটা শুরু করি। তার আগে তোমরা যারা এরকম টেকনোলজি পছন্দ করো, টেকনোলজি নিয়ে ভিডিও দেখতে পছন্দ করো, যারা আনবক্সিং রিভিউ বা টেকনোলজি রিলেটেড টিপস অ্যান্ড ট্রিক্স এরকম টাইপের ভিডিও দেখতে পছন্দ করো এবং এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং পাশে যে বেল আইকনটা আছে সেটাও প্রেস করে দেবে, তাহলে তোমরা পরবর্তী ভিডিওগুলো দেখতে পাবে। তো হে গাইজ, ইটস মি বুবাই এন্ড ওয়াচিং টেকনো বুবাই। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। সো গাইজ, দিস ইজ দ্য বক্স প্যাকেজ। দেখতে পাচ্ছ বাইরের যে বক্সের প্যাকেটটা কিছুটা এরকম কালারের আছে, অরেঞ্জ প্লাস হোয়াইট। এখানে ব্লু কালারের ব্লুটুথ স্পিকার, পোর্টেবল ব্লুটুথ স্পিকারের ছবি দেওয়া আছে। তো চলো তাড়াতাড়ি খুলে দেখা যাক কী কী আছে এর মধ্যে। প্রথমে এরকমভাবে তোমাদের খুলতে হবে, এগুলোকে সাইডে ফেলে দিই, কোনো কাজ নেই। তো এটা হচ্ছে আমাদের মেন বক্স। এই যে দেখতে পাচ্ছ আমি এই কালারে নিয়েছি এটা। তো চলো খুলে দেখি। আর একটা ডাটা কেবল তোমরা দেখতে পাবে, USB 2.0। তো এটার থেকে তোমরা আর কি এই পোর্টেবল স্পিকারটাকে চার্জ করতে পারবে। আর বক্সের মধ্যে সেরকম কিচ্ছু নেই, সেরকম বলতে কিছুই নেই, ফুয়া। তো বক্সটাকেও ফেলে দিই। এটা হচ্ছে আমাদের মেন আর কি ব্লুটুথ স্পিকার, যেটা তোমরা দেখতে এসছো এই ভিডিওতে। আর এটা হচ্ছে তার পোর্টেবল যে চার্জারটা, USB, কোনো অ্যাডাপ্টার দেয়নি এর সাথে, শুধুমাত্র ডাটা কেবলটা দিয়েছে। তো এখানে পোর্ট আছে, এগুলোর মধ্যে এগুলো আর কি তোমাদের সাথে পরে কথা বলবো এগুলো নিয়ে। তো গাইজ, প্রথমে বলি এটার লুক এবং ডিজাইন নিয়ে। তো লুক নিয়ে যদি বলি, তো দেখতে তো খুবই ভালো লাগছে, তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ খুবই ভালো। মানে এরকম প্রাইস রেঞ্জের মধ্যে খুব ভালো, কম দামের মধ্যে। তো প্রাইস রেঞ্জটাও বলবো, তোমরা ভিডিওটা পুরোটা দেখবে। তো গাইজ, দেখতে খুব সেক্সি এবং সত্যি লুক ওয়াইজ খুব ভালো লাগছে। তো এটা টোটালি তোমরা আর কি 6টা কালারে পাবে, যেটার মধ্যে থাকছে ব্লু, রেড, ব্ল্যাক, গ্রে এবং এই যে এই কালারটা। তো তোমাদের ইচ্ছে মতো তোমরা কালার চুজ করতে পারো। জাস্ট এটার দামটাও আমি একটু পরে জানাচ্ছি, বাট এটার যে লুকটা সেটা খুব ভালো। বাট এই যে কাপড়টা দেখতে পাচ্ছ, এটা একটা কাপড়, তোমরা বুঝতে পারছো কিনা। তো এই কাপড়টা আর কি একটু সেরকম টাইট নেই। আমার আরও একটা স্পিকার ছিল রেড কালারের এরকমই পুরো, তো ওটার কাপড়টা পুরো টাইট ছিল, কিন্তু এই যে এর কাপড়টা অতটা আর কি টাইট নেই। তো তার জন্য একটু ডিজাইন বলো বা লুকের জন্য বলো, লুক ওয়াইজ খুব ভালো লাগছে। বাট মানে বিল্ড কোয়ালিটি পুরোটাই প্লাস্টিকের, এবং পিছন দিকটাতে তোমরা দেখতে পাচ্ছ একটু স্পঞ্জ টাইপের দেওয়া আছে, যখন এরকমভাবে এটা আসলে এরকমভাবে বসে থাকে, তো তার জন্য একটু যাতে না এটাতে কোনো প্রবলেম হয় তার জন্য একটু স্পঞ্জ টাইপের দেওয়া আছে পিছনের দিকটাতে। আর তোমরা চাইলে এটাকে ঝুলিয়েও আর কি গান শুনতে পারো। তো এরকমভাবে তোমরা ইউজ করবে। গাইজ, এই ব্লুটুথ স্পিকারের যদি আমি স্পেসিফিকেশনের কথা বলি, তো এই ব্লুটুথ স্পিকারের মধ্যে তোমরা পাবে আর কি 3 থেকে 4 ঘন্টা কন্টিনিউয়াসলি প্লেব্যাক টাইম। মানে তোমরা 1-1.5 ঘন্টা চার্জ করেই তোমরা 3-4 ঘন্টা আরামসে তোমরা গান চালাতে পারবে। তাছাড়া তোমরা এর থেকে আর কি টিএফ কার্ড মানে মাইক্রো এসডি কার্ড লাগিয়ে, এখানে পোর্টগুলো তোমাদের ভালো করে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ এখানে মাইক্রো এসডি কার্ড লাগাতে পারবে। এটা হচ্ছে তোমার ইউএসবি চার্জার, মানে তুমি ডাইরেক্ট ল্যাপটপের সাথে কানেক্ট করতে পারো। তাছাড়া এখানে অক্সেরও পোর্ট দেওয়া আছে। 1 মিনিট, এই যে দেখতে পাচ্ছ অক্সের পোর্ট দেওয়া আছে এই দিকটাতে। তো অক্স ইউজ করে তোমরা এটাকে আর কি চালাতে পারো। আর তাছাড়া এদিকে চার্জিং পোর্টটা দেখতে পাচ্ছ। তো তোমরা এখানে পেন ড্রাইভ ইউজ করতে পারো, মাইক্রো এসডি কার্ড ইউজ করতে পারো, বা তোমরা ব্লুটুথ কানেক্ট করে চালাতে পারো। আর যদি কথা বলি এই যে সুইচগুলো নিয়ে, এখানে টোটাল তোমরা সামনের দিকে 5টা সুইচ দেখতে পাবে। তার মধ্যে এই যে এই সুইচটা, এটা হচ্ছে তোমার মেনলি পাওয়ার অন অফ। এটা হচ্ছে তোমার ভলিউম আপ, এবং এই দিকেরটা হচ্ছে ভলিউম ডাউন। এবং তোমরা এটাকে প্রিভিয়াস করতে পারো, এটাকে গান নেক্সট করতে পারো। এটা মাঝের বাটনটা, এটা হচ্ছে তোমার আর কি পজের। এবং তোমরা এটাতে আরেকটা বিশেষ সুবিধা আছে, এখান থেকে তোমরা কল রিসিভ এবং কাটও করতে পারবে। আর এবং ইনবিল্ট মাইক্রোফোন দেওয়া আছে, তোমরা যদি কথা বলতে চাও আর কি, যদি ধরো তোমার
যদি ধরো তোমার মোবাইলের সাথে কানেক্ট আছে এই স্পিকারটা, তাহলে তোমরা ডাইরেক্ট এখান থেকে কলকে রিসিভ করতে পারবে এবং কাটও করতে পারবে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে ইনবিল্ট মাইক দেওয়া আছে, আর এটা হচ্ছে তোমার ইন্ডিকেটর লাইটের আর কি যে ফুটোটা, তো এখান থেকে একটা ছোট ইন্ডিকেটারও দেখতে পাবে তোমার চালানোর জন্য। আর এই যে এইদিকে সুইচটা, এটা হচ্ছে মোড, তো এখান থেকে তোমরা চেঞ্জ করতে পারবে। তোমরা চাইলে এফএম লাগাতে পারো, চাইলে তোমরা টিএফ কার্ড বা মাইক্রো এসডি কার্ড লাগাতে পারো, বা তোমরা এখানে আর কি অক্স কেবল ইউজ করতে পারো। তো এটা মোড চেঞ্জ করার জন্য। তো তোমাদের সাথে এবার আলোচনা করি এটার সাউন্ড কোয়ালিটি নিয়ে, যে এই স্পিকারের মধ্যে তোমরা সাউন্ড কেমন দেখতে পাবে। তো সাউন্ড বলতে পারো তোমরা খুব একটা আর কি, তোমরা যদি সিঙ্গেল রুমে থাকো একজনের পক্ষে খুব ভালো এটা। বাট তোমরা যদি ব্যাস স্পেশালি ব্যাস চাও, তাহলে সেরকম খুব একটা ব্যাস দেখতে পাবেন এর মধ্যে। ব্যাস আছে, বাট তোমরা যদি ফুল সাউন্ড দিয়ে দাও তখন এটা একটু ফাটা ফাটা আওয়াজটা চলে আসে, তো স্পিকারে একটু প্রবলেম হয়, কারণ একদমই খুব বাজে আসে সাউন্ড কোয়ালিটিটা, ঝাড়ঝাড় ঝাড়ঝাড় এরকম একটু আওয়াজ করে। তো ফুল সাউন্ড না দিয়ে আমি বলবো যে তোমরা কখনোই ফুল সাউন্ড দিয়ে শোনো না, কারণ ফুল সাউন্ড দিলে সাউন্ড কোয়ালিটিটা অতটা ভালো পাবে না। আর এর প্রাইস হচ্ছে 300 থেকে 350-এর মধ্যে তোমরা পেয়ে যাবে। সো গাইজ ফাইনালি চলো এর সাউন্ড টেস্টও একটু করে নেওয়া যাক, যে এটা সাউন্ড কোয়ালিটি কেমন, তোমাদেরকে একটু পুরো ভিডিওর মধ্যে দেখিয়ে দিই, নাহলে তোমরা হয়তো ভাববে যে ভিডিওতে দেখালো না। চলো সাউন্ড টেস্ট করি প্রথমে। তো সাউন্ড টেস্ট করার জন্য প্রথমে এই যে তোমাদের পাওয়ার বাটনটা কিছুক্ষণের জন্য প্রেস এবং হোল্ড করে রাখতে হবে, তাহলে এটার পাওয়ার অন হয়ে যাবে। তো এরকমভাবে কিছুক্ষণ প্রেস এবং হোল্ড করে রাখতে হবে। তো এরকম একটা অন হওয়ার সময় এরকম একটা আর কি তোমাদের নোটিফিকেশান দেবে যে অন হয়ে গেছে। তো ব্লুটুথ অন করে নেওয়ার পর তোমাদের মোবাইলের স্ক্রিন দেখতে পাচ্ছ। তো মোবাইলের স্ক্রিনে যে ব্লুটুথ অপশানটা থাকবে, সরি গাইজ, এই যে তোমাদের যে ব্লুটুথ অপশানটা আছে এখানে ক্লিক করবে, এবং আমি অলরেডি আগে একবার পেয়ার করে নিয়েছি, পেয়ার না করা থাকলে পেয়ার করে নেবে। তারপরে এখানে তোমাদের এই যে সবার উপরে দেখতে পাচ্ছ TG113, এটাই হচ্ছে তোমার আর কি এর ব্লুটুথের ডিভাইসটা। তো এটাতে একটু ক্লিক করে কানেক্ট করে নেবে। তো এরকম আরেকটা আওয়াজ আসবে, ভুতুড়ে আওয়াজ বলতে পারো। তো কানেক্টেড হয়ে গেছে সাকসেসফুলি। তো এবার চলো ইউটিউবে কিছু একটা গান চালিয়ে তোমাদের দেখাচ্ছি। তো এই যে প্রথমের গানটাই চালাই, তো কিছুক্ষণ বেশিক্ষণ চালাবো না, হলে কপিরাইট। যেটা শোনালাম যে সাউন্ডটা, সেটা হচ্ছে তোমার ফুল ভলিউমে এরকম সাউন্ড শুনতে পাবে। তো ফুল ভলিউম দিলে একটু ঝেড়ঝেড় আওয়াজ করে, তো আমি তোমাদেরকে বলবো যে ফুল ভলিউমে কখনোই শুনো না, বিশেষ করে না হলে তোমরা যে সাউন্ডের ক্লিয়ারিটিটা সেটা পুরো নষ্ট হয়ে যাবে। তো সবসময় মিডিয়াম ভলিউমে বা লো ভলিউমে তোমরা চালানোর চেষ্টা করবে। আর একবার তোমাদের চালিয়ে দেখাচ্ছি গাইজ, এটা হচ্ছে তোমার মিডিয়াম ভলিউমে চালাচ্ছি। अब तो दूरी ना मुझको देना, एक तो यार मेरा मुझको क्या दुनिया से। এমনিতে সাউন্ড কোয়ালিটি ঠিকঠাকই আছে, 300 থেকে 350 রেঞ্জে তোমরা এর থেকে বেশি কিছু এক্সপেক্ট করতে পারো না। তো আমি বলবো যে 300-350-এর মধ্যে এই স্পিকারটা সত্যিই সেরা স্পিকার। বাট ফুল ভলিউমে শুনতে যেও না, নাহলে মাথা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, তো তোমরা যদি এটা অনলাইনে পারচেস করতে চাও, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, নিচে চেক করো, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, পেয়ে যাবে ওখানে। গাইজ আই হোপ পুরো ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো। এবারে লাইক এম রাখছি মাত্র 25টা, প্লিজ কমপ্লিট করে দাও। এবং তোমরা লাইক করলে আমার ভিডিও বানাওয়া আরও এনার্জিটা বাড়তে থাকে বারবার। আর আমি একটু স্লো বলার চেষ্টা করছি, মানে অনেক ফাস্ট হয়ে যায়, তার জন্য আমি একটু আর কি খুব স্পষ্ট উচ্চারণটা হয় না। যাই হোক, তো কমেন্ট করো তোমরা, নিচে জানাও যে কেমন লাগলো ভিডিওটা। যদি এখনও এটা সম্বন্ধে কোনো তোমাদের জিজ্ঞাসা করার থাকে তাহলে নিচে কমেন্ট করতে পারো। তাছাড়া তোমরা টপিকসও সাজেস্ট করতে পারো যে আমি কী নিয়ে নেক্সট ভিডিও বানাবো। তো কমেন্টটা মাস্ট করবেই। আর শেয়ার করো তোমার বন্ধু বান্ধবীর সাথে, যারা এরকম স্পিকারের জন্য আর কি খোঁজ খবর নিচ্ছে বা কিনতে চাইছে, তাদেরকে শেয়ার করে দাও ভিডিওটা। আর এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ করে দাও। আর পাশের যে বেল আইকনটা আছে ওটাও প্রেস করে দেবে, তাহলে তোমরা নোটিফিকেশনগুলো পেতে থাকবে। আর এখনও যদি আমাকে ইনস্টাতে ফলো করেনি, ওখানেও করে দাও। ওখানে আমি অনেক কিছু আপডেট দিতে থাকি, প্লাস বিহাইন্ড দ্য সিনস, এই যে শ্যুটের বিহাইন্ড দ্য সিনস দিতে থাকি। তো চলো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল দেন টেক কেয়ার, বাই বাই।